প্রিয়তমা সুহাসিনী, আকাশের দিকে চেয়ে দেখি শুকতারাটার বয়স বেড়ে গেছে। আমার কৈশোরের সেই শুকতারাটা নেই। কে যেন তাকে বয়স বাড়িয়ে বৃদ্ধা করে দিয়েছে। এখন আকাশে সেই জ্যোৎস্না নেই, ধানের ক্ষেতে স্নান করে না রাতের সোনালি রোদ। তুমি কখনো পরী দেখেছ? পরীর কেন ডানা থাকবে? পরী হবে শান্ত, মায়াবতী, টানা টানা চোখের আদুরে নারী। পরী কি কাজল পরে, আলতা পরে? আচ্ছা সুহু, তোমাকে কেউ পরী বলে ডাকতো কখনো? তোমার চোখ ভীষণ টানা টানা, পরী তো বলতেও পারতো কেউ। আজ তোমাকে পরী নামে ডাকতে ইচ্ছে করছে খুব। তোমার কানের কাছে মুখ রেখে বলতে ইচ্ছে করছে, পরী, আমার পরী। সুহাসিনী, তোমার প্রিয় কবিকে? তোমাকে তো দেখি এখন জীবনানন্দে মেতে আছো। সবখানে পাই তোমার কণ্ঠ, প্যারিসেও বাজে। আমার কি মনে হয় জানো, তুমি জীবনানন্দের হাহাকার। তুমি ছিলে তার গোপন নারী। হয়তো শোভনা, বনলতা সেন কিংবা সুরঞ্জনা, হয়তো আবার তাদের চেয়েও গভীর কেউ। এত দরদ দিয়ে কেন জীবনানন্দ পড়ো? ব্যথা পাই বুকে, জানো না তুমি? পুড়ে যায় শ্বেত বরফে। লেখা পড়ে ভাবছ পাগল হয়ে গেছি, কিন্তু আমি উন্মাদ, তোমার জন্য বড্ড ব্যাকুল, ছন্ন ছাড়া প্রেমিক। সুহু, শুনেছি কাল খুব বৃষ্টি নেমেছিল। ভিজে গেছে পথ, ধান ক্ষেত, মাঠ, প্রেমিকের চৈত্রের বুক। তোমার বারান্দার শালিক ডেকেছিল কি আমার বিরহে? তুমি একবার ফোন করলে না। মা ফোন করে বলল বৃষ্টি হচ্ছে খুব। তখন আমার বুকে ঝোড়ো হাওয়া, আর বাতাসে দুলছিল কি তোমার বেলকনির নীল অপরাজিতা। সারা বিকেল ধরে ভেবেছি এই বুঝি তুমি ডাকবে। তখন প্যারিসের বাতাসে কী যে আকুলতা, অথচ ফোন এলো না। কোথা থেকে যেন তখন একটা পাখি ডাকছিল। ওর ডাক চিনি না, ও কেউ না। পাখিটাও কি আমার মতোই তুমি হারা, দূর প্রবাসী? সুহাসিনী, মায়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। এদিকে আমার উৎকণ্ঠা বাড়ছে পারদের মতো। সেপ্টেম্বরে দেশে ফিরব, সব কাজ গুছিয়ে নিচ্ছি একটু একটু করে। মাস 2 থাকবো। ইচ্ছে আছে তোমার ওখানে যাব। কতদিন বাংলাদেশের রূপ দেখি না, আমার প্রিয়তমা সুহুকে দেখি না। মাকেও সাথে নিয়ে যেতে পারি। সুহাসিনী, ধরো এমন হলো একদিন আমার কোথাও যাবার জায়গা নেই। পা বাড়ালে তোমার বাড়ি, পেছনে ফিরলেও তোমার বাড়ি। আমার শূন্য স্থানে তুমি, আধারে তুমি, পূর্ণিমার চাঁদে তুমি। তুমি ছাড়া নিঃস্ব আমি। এমন আমি যদি হই, আমাকে গ্রহণ করবে তুমি, বলো সুহু? বাংলাদেশের মতো বৃষ্টি ইউরোপে হয় না। এদেশের নারীও বাঙালি নারীর মতো নয়। নারী মানেই যে প্রকৃতি, একমাত্র বাঙালি নারীর সাথেই এই বিশেষণটুকু সবটুকু যায়। বাঙালি নারী সবটা উজাড় করে ভালোবাসতে পারে, নিজেকে নিঃস্ব করেও ভালোবাসে। জানো সুহু, কতকাল বৃষ্টির দিনে খিচুড়ি খাই না। তোমার হাতের কষা মাংস, বেগুন ভাজি, আমের আচার, কি যে অমৃত! ভাবলে মুখে জল চলে আসে। কবে পাবো তোমার নিমন্ত্রণ? ঘন বৃষ্টি, আধার নামবে, বিদ্যুৎ চলে যাবে, ভেসে আসবে বাতাসে ব্যাঙের ডাক। ঘরের ভেতরে 2-4টে জোনাক, তুমি আমি মুখোমুখি। হৃদয়ে ছুঁয়ে নামবে দীর্ঘ গল্পের আসর। তোমার হাতের খিচুড়ি মাংস কষার ঘ্রাণে বকুলের ঘ্রাণও হেরে যাবে বিনা সংগ্রামে। খুন হয়ে যাবে পুরুষ, যেমন আমি মরে যাচ্ছি তীব্র আকাঙ্ক্ষায়। শেষবার বসেছিল সেদিন বর্ষার আসর। তোমার কাছে জানতে চেয়েছিলাম ভালোবাসো কি? তুমি হেসেছিলে, উত্তর দাওনি। জানো সুহু, খুব মন খারাপ হয়েছিল। আমি কয়েক রাত ঘুমাতে পারিনি। শুধু ভেবেছি তুমিও পর হয়ে যাবে একদিন। এখন বুঝি তোমার হৃদয়ে আমি কতটুকু। কাল রাতে ফ্রি থেকো, কথা হবে অনেকক্ষণ। হৃদয়ে স্পন্দনে তুমি থাকবে, থেকে অন্য জন্মেও। সুহু, মিথোলজি পড়েছ? গ্রিক মিথোলজি, ভারতীয় মিথোলজি।
মহাভারত সাহিত্যের ছাত্রী হিসেবে পড়েছ, কিন্তু এর গভীরে কখনো গিয়েছ? সব কিছুই প্রেমের জন্য হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধ কিংবা ট্রয়, ধরতে পারো পৃথিবীর জন্মও প্রেমের জন্য। সুহু, আমি যুদ্ধ চাই না, আমি চাই হৃদয়ের অলিন্দ নিলয় জুড়ে শুধু প্রেম। রক্তের মতো ছুটে চলুক, সুখেও প্রেম হোক, দুঃখে আরও বেড়ে যাক, নেশা বাড়ুক। লেখা পড়ে নিশ্চয়ই তুমি হাসবে। কি জানো সুহাসিনী, নারী ছাড়া সব পুরুষ শূন্য। ইদানিং হঠাৎ ঘুম ভেঙে যায়, হার আসে না, তোমার চাঁদের মতো মুখ চোখে ভেসে ওঠে। জানো, তখন সব কিছু স্বপ্নের মতো লাগে। আমার সবটা নিয়ে তোমার ভেতর হারিয়ে যেতে ইচ্ছে করে। মনে হয় চড়ুইয়ের মতো করে ছোট্ট একটা বাড়ি বানাই, যান্ত্রিক নগর ছেড়ে গাছগাছালির ভিড়ে একটা অরণ্যে আমাদের ছোট্ট একটা বাসা হোক। বারান্দা ছুঁয়ে নেমে যাবে পুকুর, পুকুরে হবে ডাহুক, বক, মাছরাঙাদের বাস। সুহু, এমন জীবনে তুমি আসবে। তুমি এসো, ফড়িংয়ের মতো হব দুজনে। ইউরোপের বরফ শুকিয়ে যাচ্ছে আমার বুক। এখানে ডাহুক বসে না, ভেঙে দিয়ে দৌরাত্ম নেই, শুধু 13 একর জমি জোরে মৃত দুর্বা ঘাস। তোমাকে ভাবতে ভাবতে আমার ব্যস্ত গাড়ি জ্যামে পড়ে আছে। সুহাসিনী, এখন নিজেকে খুব রোবটিক লাগে। কেন করছি, কিসের জন্য করছি এত আয়োজন? এর চেয়ে লালচান মিয়ার মতো কেন জীবন হলো না? সারাদিন রিক্সা চালিয়ে বউয়ের মুখ দেখে অন্তত স্বস্তির নিঃশ্বাস ফেলা যেত। কি পেলাম প্যারিসে? তুমি নেই, কেউ নেই। জীবন খুব নিষ্ঠুরতম লাগছে সুহু। সারাক্ষণ ল্যাবে বসে তোমাকে ভাবি, ভাবি একটি কবিতা। কেউ আসে না, না তুমি না কবিতা। সমস্ত উপমা দিয়ে, আমার জানা সব শব্দ দিয়ে তোমাকে লিখব, পারি না। সব হারিয়ে যাচ্ছে, আর আমি নিঃস্ব হচ্ছি। সুহাসিনী, আমি ভালোবাসা চাই, আমাকে ডাকো, ডাকো। তুমি না ডাকলে আরও মরে যাব। যদিও ক্যারিয়ারের চাপা পড়ে আমি এখন মৃত প্রায়। আমাকে বাঁচাও সুহু, তুমি হাসো, জড়িয়ে রাখো আমাকে। তোমার হাসিটা আমি আঁকতে চাই শঙ্খচিলের ঠোঁটে। ভালোবাসার জন্য ডাকবে আমায় সুহু।